আমি কিভাবে করি সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি। কারা হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রাফিদ মমিতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আর আমি একদম ভালো আছি। আর আজকে এই শীতে উইন্টারে বিশেষ করে, এমনি তো 12 মাসই লেগে থাকে বাচ্চাদের ঠান্ডা, কিন্তু এখন এই উইন্টারে সময় প্রচণ্ড ঠান্ডায় বাচ্চারা ভুগছে। তারপর তো শোনা যাচ্ছে কোভিড নাকি আবার অন্য রূপভাবে আবার আসছে, মানে আবার আমাদের কাছে আসছে। আর বলবেন না, এই কোভিড তো কত যে সত্যানাশ করে দিয়ে গেছে সমস্ত দিক দিয়ে, সব কিছু দিক দিয়ে, কাজকর্ম বলুন, এডুকেশন বলুন, সব কিছু দিক দিয়েই একদম মেরেছে। তাই প্রে তো যেন আসে যেন না, কিন্তু শোনা যাচ্ছে কোভিডের নাকি আবার আসছে। তারপরে এই যে এফেক্টগুলো হচ্ছে এখন, এত মানে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগলেই একদম সারছে না, একদমই সারছে না ঠান্ডা। তাই এটা কোভিডেরই এফেক্ট বলছে নাকি, ভাইরাস টাইপের। তা এর জন্য আপনারা সবাই জানেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি। কারা, যেটা খুবই খাওয়া ভালো কারাটা, সেটা আপনারা শরীর ঠিক থাকুক তখনও খেতে পারবেন। সে এরকম কোনো ব্যাপার নেই যে শরীর খারাপ হলেই সর্দি লাগলেই খেতে হবে, তা না। কারাটা সবসময় খাওয়া যায়, পুরো চায়ের মতো। তা আজকে আমি কারা বানাবো, আপনাদেরকে কারা বানিয়ে দেখাবো আমার মতন, যে আমি কিভাবে করি কারা। আপনারা জানেন মাম্মার তো প্রচণ্ড ঠান্ডা লাগে, আর ও খায়ও কারা, ও রেগুলার কারা খায়। তা চলুন, তার সেটাই আপনাদের দেখাবো আজকে, যে আমি কিভাবে করি। চলুন ফ্রেন্ড, সব কিছু রেডি, আমার মশলা রেডি করে ফেলেছি। আপনাদের এক এক করে বলে দিই। তুলসী পাতা, তেজপাতা, এটা হচ্ছে এলাচ, এটা হচ্ছে লবঙ্গ আর দারচিনি, আর তার সাথে হলো গোটা গরম মশলা। তা চলুন এইগুলো এবার একসাথে গুঁড়ো করে নেবো ঝটপট। তা তেজপাতাটা তো গুঁড়ো হবে না, এখানে দেখুন লবঙ্গ, এলাচ, দারচিনি আর হলো গোলমরিচ, এইগুলো আমি একটু গুঁড়ো করে নেবো। ম্যাশ করে নিলে কি সুবিধাটা হয়। আপনারা মিক্সারও করতে পারেন, আর নোড়া দিয়েও করা যায়, কোনো অসুবিধা নেই, যে যেভাবে গুঁড়ো করা যায়। এবার জল দেবো। জলটা একটু বেশি দিতে হবে, কেন এটাকে তো টানতে হবে, তো চা না, টেনে একদম কাড়াটা হচ্ছে একদম কালো মতন হয়ে যাবে, সেটাই হলো কাড়া, মানে এটা ওষুধ পুরো একদম সর্দির। সেইভাবে এই জন্য একটু জলটা একটু বেশি দিয়ে দিলাম। তেজপাতা, তুলসী পাতা, এগুলো গুঁড়ো করেছিলাম, এই মশলাগুলো দিয়ে দেবো। তুলসী পাতা, তেজপাতা আর গোটা গরম মশলা বলুন, তারপরে গোলমরিচ, এইগুলো আপনাদের আগেই দিয়ে দিতে হবে। আর আঁচটা কিন্তু এবার আস্তে আস্তে অল্প একটু কমিয়ে দেবো, কারণ ধিমে আঁচে হবে, বেশি আঁচটা পারবে না। এই দেখুন, আঁচটা এইটুকুই থাকবে, এইটুকু মতনই থাকবে আজ। দিলাম এবার বিট নুন। ঘরে যদি বিট নুন নাও থাকে আপনারা সাদা নুনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু বিট নুনটা দেওয়াই সবচেয়ে বেটার। দেখুন কতটা টেনে এসছে, দেখেছেন জলটা, আরও হবে, আরও টানবে। এই দেখুন ফ্রেন্ডস, দেখেছেন কতটা, দেখুন জল কমে গেছে, আর একদম দেখুন কালো কালো মতন হয়ে গেছে। এটাই হলো কাড়ার একদম। তা আমার হয়ে গেছে, শুধু এখানে এই মধুটা দিইনি। তা মধুটা আপনারা অ্যাকচুয়ালি রাত্রে আমি করছি বলে এই মধুটা দিইনি। দিনের বেলা যখন কাড়া করে খাওয়াবেন তখন দিনের বেলা মধুরা দেবেন, মধুরা রাত্রে না দেওয়াই ভালো, দিনের বেলাটা কোনো অসুবিধা নেই। তা চলুন, আমার কাড়া হয়ে গেছে, এবার ঢেলে ফেলি।
কেমন গন্ধটা, কেমন ফ্লেভারটা এত সুন্দর না গন্ধের, খুব সুন্দর ফ্লেভারটা। একটু সর একটু বসি, ঠিক আছে ঠিক আছে আমাদের মধ্যে আপনারা শুধু দিন রাত্রি এই দেখতে পারবেন, এই দিন রাত্রি মুখ থেকে পছন্দ গন্ধ যাচ্ছে। এবার না দেখুন কি বলুন তো, কারাটাই ধারাম করে পড়ে যাবে। সর, সরতে পারছি না। কেমন হয়েছে? খেলোই তো না, আরে গরম গরম খেতে হয়। কারার নিয়মই হচ্ছে গরম, একদম ঠান্ডা না। কালকে আমার পিজা খেতে গিয়ে এই জায়গাটা পুড়ে গেছিল, তবে আমার এখন জিভ পুড়ে যাচ্ছে। আর সত্যি বলবো ফ্রেন্ডস, আমি যেভাবে বানাই আমি কারাটা, এইভাবেই বানাবেন, একদম খুব উপকার। আর আমার মেয়ের তো প্রচণ্ডই উপকার হয়, কেন ওর খুব খুব ঠান্ডার কাজ, এই জন্যই বলছি সেম এইভাবে বানাবে, এই প্রসেস করে। এমনি তো কারা বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন ধরনের মানে রেসিপি হয় কারার, কিন্তু আমি এইভাবে করি। কি কাজ হয় না বল? কাজ হয় তো, কাজ হয়। আর ঠান্ডায় কিন্তু আপনারা দিনে দুবার তো খাবেনই। আর গরমকালে মানে ঠান্ডা ছাড়া, শীতকাল ছাড়া হচ্ছে একবার খাওয়াই দরকার। আর সপ্তাহে 3 দিন খান, কারণ গরমকালে কারায় আবার পেট গরম হয়ে যায়, কেন বেশি তখন খাওয়াটা উচিত না, কারণ এলাচ ফেলাচ এগুলো পড়ছে তো এর জন্য। তা শীতকালে কোনো অসুবিধা নেই, শীতকালে আপনারা 2বার খান। আর ডেলি যদি রোজ দিন একবার করে খাওয়া হয় তো খুবই ভালো। আর রোজ যদি দুবেলাও খাওয়া হয় কোনো ক্ষতি নেই শীতকালে, কারণ শীতকালে তো বেশি ভুগন্তি হয়। কিন্তু কারা বলবো আমি 12 মাস খাওয়াটা একদমই উচিত। প্রত্যেকটা আমাদের বড়দের থেকে বলুন বাচ্চাদের সবারই খাওয়া দরকার কারাটা, তাই না? খুব উপকার, কিন্তু আমরা বড়রা হয় না, তা বাচ্চাদেরই হয়। না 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 গোটু পোকার লোক ঠুক্কর লাগু বা চলো একটুখানি খাও তো কারাটা, একটু গরম গরম খাও, সবাইকে দেখিয়ে দাও তো যে আমিও পারি কারা খেতে গরম গরম। আর ফু দিতে হবে না, একটু গরমই খেতে হবে। ঠিক আছে, আমি কিছু করবো না, আমার হাতে খানে আচ্ছা। আমার মেয়ে গরম খাবার কিছু খেতেই চায় না, জানেন না, খেতেই চায় না। হ্যাঁ কেমন লাগছে? ভালো লাগছে? ওটা উপকার, মানে এটা তো কোনো চা এরকম তো না, লিকার চা না। কি বলুন তো, মানে কারাটা হচ্ছে ওষুধ, ওষুধের মতনই খেতে হবে, এটা কোনো টেস্টের কোনো ব্যাপার না। আর আমি তো এইভাবেই কারা বানাই, আর আপনাদের আমি কারা বানানো দেখালাম, এইভাবেই করি। তা আপনারা বাড়িতে অবশ্যই সেম আমি যেভাবে করেছি এই প্রসেসে করবেন, খুব উপকারী, খুব উপকার পাবেন আপনারা। তো আজকে তাহলে এই কারার আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আর কোনো ভুল ত্রুটি থাকে, আর যদি কিছু দিতে লাগে, তা সেটাও আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, তাহলে সেইটা আমি পরে দেব। তাহলে আপনাদের কেমন লাগলো একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করবেন আমার নতুন ফ্রেন্ডস টুকটুক করে অন করে বেল আইকনটা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।